সরাও এদিকে সরাও। এটা সরান। কাটছে না বরাবর? বরাবর এই তো দাও। হয়ে যাবে আর কাটবো। আসল না কাটছি। ঠিক আছে? নির্মল আর একটু হালকা একটু বাজায়। দাও। হবে না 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 নিমটা পুরো মান গুলাই ধরতে পারবে। হ্যাঁ। তো তো অবস্থা খারাপ। উঠে যাচ্ছে। আচ্ছা। চলো 2 মিনিট ওঠুন। ওই ছোট নিয়ে এসে বলে 2 মিনিট ধরো। আস্তে আস্তে আস্তে। ওই আস্তে দাঁড়াও। ফস করে আসো দেখি। কামে আরে গরম নাই। সেটা গরম লাগা বাবি বুঝে না। বাবরি নাই লাও ওই লই যাও। ছুটি নাই বুঝি তো ভাই কর। জালারি। ওই দুইটাই এইদিকে না ওই দুইটাই লই যাও। আরে পড়বে। ওইগুলা ধরেন তো। ধরা লাগবো। ভাই কি দাও? রিস্ক দরকার কি? দে পরে না যায়। আর করতে না। এই এখন 5 টাকা লেগে গেছে। কি ব্যাপার